নমস্কার বন্ধুরা, টক্কা ফক্কা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আমার লেখা একটি কবিতা আপনাদের পড়ে শোনাব। বন্ধুরা, আজকে আমি যে কবিতাটি পড়ব, আমি ওই কবিতাটি লিখেছিলাম, মানে আমার মতো করে আমি লিখেছিলাম, আমার যোগ্যতা অনুযায়ী লিখেছিলাম, বসন্ত ও প্রকৃতি। কবিতাটির নাম বসন্ত ও প্রকৃতি। আমি এরকম ধারণা করে লিখেছিলাম, প্রকৃতি আর বসন্ত দুজনের মধ্যে একটা ভালো লাগার, একটা প্রেমের সম্পর্ক। তাই সেইভাবে প্রকৃতি বসন্তকে যেভাবে বলছে, যা বলছে, আমি সেইভাবে কিছুটা লিখেছি। আমি অনেক কিছু পারিনি, অনেক কিছু জানি না, যেটুকু জানি, মানে যেটুকু মনে হয়েছে, আমার ভালো লেগেছে, আমার মতো করে আমি লিখেছি। ভুল ত্রুটি ধরবেন না, ক্ষমা করবেন। তাহলে শুনুন। গাছে গাছে ফুটিল ফুল, ডাকিল পাখি বনে বনে, সুন্দরী প্রকৃতি যেন হাসিছে সবার শানে। সেজেছে প্রকৃতি আজ ফুলে ফুলে ঢেকে, লাল হলুদ গোলাপি নীল কত না রং মেখে। লাগিল দোলা বনে বনে, বাড়াল দুটি বাহু, আখিতে সাজিয়ে সবুজ স্বপ্ন, কোকিল ডাকিল কুহু কুহু। এসো সুন্দর খুলে দিন দ্বার, দাঁড়ানো দুয়ার প্রান্তে, আজি তোমারই আসে সেই ভরসাতে, রয়েছি দিবস অন্তে। এসো বসন্ত, এসো বসন্ত, হিয়ার মাঝে বসিতে, পূর্ণ করিব ডালি মোর, ধরি তোমার উজ্জ্বল হাসিতে। ফুলে ফুলে সাজি তোমার জন্য, মরেছি তোমার হাসিতে সুন্দর, বসন্ত তোমার উচ্ছল রূপ, ভরাক আমার অন্তর। আমি যে প্রকৃতি তোমারই আকৃতি, ধরেছি মনের গভীরে, দুজনাতে দুজনার সাথী হয়ে, রং ছড়াই বিশ্ব মাঝারে। জানি অনেক ভুল হয়েছে লেখাগুলোর মধ্যে, আমি যে লেখাগুলো, আমার কবিতাগুলো আমি এখানে আপলোড করছি, সেইগুলোর মধ্যে অনেক অনেক ভুল আছে। আমি সে ভুলগুলো হয়তো ঠিক মতো ধরতে পারিনি, কিন্তু অনেক অনেক গুণী মানুষ, তারা নিশ্চয়ই ধরতে পারবেন, কিন্তু তবু আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার ভালো লাগাটাকে কিন্তু আমি লিখেছি আমার মতো করে, তাই আবারও বলছি ক্ষমা করবেন, আমার ভুলগুলো ক্ষমা করবেন। ঠিক ঠিক। তো বন্ধুরা, আজকে আমার কবিতাটা এই পর্যন্তই, আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমরা আবার আসবো অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। ততক্ষণের জন্য বাই বাই বন্ধুরা, বাই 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 বাই।